So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow. ধরেছি আঙুলটা, ছাড়বো না আঙুলটা। খুব সুন্দর করে ঘুমাচ্ছিলাম, তোর বেশি ওয়া ওয়া হচ্ছিল না, তখনই ছাড়বো আঙুলটা। যখন তোর ওয়াও সাউন্ডটা তোর পিছন দিয়ে বের হয়, ততক্ষণ ধরে আঙুলটা কামড়াবো। বলেন কি? কুত্তা কামড় দিছে কি জানে। আমি ভাবলাম মানুষের সাথে এসে খুব সুন্দর করে থাকবো, ঘুমাবো, খাবো, বিন্দাস। আর এখানে আমি কার পাল্লায় পড়েছি কি জানে। সালা খাওয়ার দিনে একবার, ভিডিও বানার দিনে 100টা। আজকে 2 দিন ধরে হাগা হয়নি, শুধু একবার খাবার দিয়েছে, তো হাগা হবে কোথায় থেকে? তো এখানে একটা ছোট বিড়াল খেলছিল, আর একটা মেয়ে একটা আঙ্গুল দিয়ে তাকে ভয় দেখাচ্ছিল। তো বিড়াল তো মুখে কিছু বলতে পারছে না, তাই মনে মনে ভাবছে, সালা বোকা চুদি, কাকে আঙ্গুল দিয়ে ভয় দেখাস? এই আঙ্গুলটা ভেঙে তোর পিছন দিয়ে ঢুকিয়ে দেবো, চিনিস আমাকে? अच्छा ওই টাকলো কাকে বলিস তুই? হ্যাঁ, ওই দাঁড়া, তুই টাকলো কাকে বলিস? আজকে তো ঠ্যাং ধরে চিপো। खत्म तुमसे ना हो पाएगा। চালা বোকা চোদা, পাঁঠা কুত্তার বাচ্চা জানোয়ার, ঠিক করে ভিডিও বানাতে পারিস না? তোর ভিডিও চক্কর আমার পুটকে দিয়ে হাগা বেরিয়ে গেছে। একটু হলে হার্ট অ্যাটাক করতো আমার। তো এখানে একটা ছোট বাচ্চা কুকুরের ভবিষ্যৎ নিয়ে খেলা করছিল, আর কুকুর তখন বলে উঠে, এ মালিক, তোর বাচ্চাটাকে সামলা। এখান থেকে যদি একটা কমে, তাহলে তোমার থেকে একটা খুলে আমি লাগিয়ে দেবো, আমি বলে দিলাম। বলেন কি? अच्छा এ চালা পাঠা, এতদিন আমার টাকা নিয়ে ভাগছিলি, তোকে আজকে টাকা দিতে হবে। ভাই ভাই, আমি সত্যি বলছি, আমার কাছে কোনো টাকা নেই ভাই, আমি খেতে পাচ্ছি না। কি বলছিস চালা পাঠা? তোরা গোষ্ঠী ভরা খানা রয়েছে তোর এই ডাব্বার মধ্যে, আর তুই বলছিস তুই খেতে পারছিস না? তাড়াতাড়ি আমার টাকা দে। আরে ভাই, এগুলো তো আমি চুরি করে এনেছি লোকজনের বাড়ি থেকে, আমি কিছু জানি না। টাকা দিলে দে, না হলে তোর পাছা দিয়ে গান মেরে দেবো।